মানে এটা কি বাইক, কি কোম্পানির, কি আসিবা, তুমি নামটা বলো। এটা হলো হিরো আসিবা। হ্যাঁ, হিরো আসিবা। হ্যাঁ, একটু গিয়ারটা তুলবো, একটু দেখে কি এখন তোলা যাবে না, যাই হোক। কি এখন টাইম নেই। হ্যাঁ না, লাইট তো জ্বালানো যাচ্ছে না। লাইট কেন জ্বালাবে না, ওটা অটোমেটিক লাইট জ্বলবে না। এটা গিয়ার, হ্যাঁ গিয়ার বক্স। এটাকে কি বলা হয়, এটাকে হাউজিং, হ্যাঁ এটা কাউন্টার শ্যাফট, তাই না? হ্যাঁ, এটা কাউন্টার শ্যাফট এবং এটা গিয়ার সিলেক্টর। হ্যাঁ, গিয়ার সিলেক্টরে এই যে গ্রুপগুলো থাকে এর জন্য গিয়ারটা পড়ে। হ্যাঁ, এই যে সিলেক্টরগুলো আছে এই, আর গিয়ার সিলেক্টরের মধ্যে গ্রুপ করা থাকে, আপ ডাউন করা থাকে। এই যে ওটা গিয়ার সিলেক্টর, তো সিলেক্টর। হ্যাঁ, এই গিয়ার সিলেক্টরের মধ্যে আপ ডাউন থাকে, এই যে গ্রুপটা, এই যে একটা লেভেলে থাকে, আবার আপে থাকে, আবার ডাউনে থাকে। সেই অনুযায়ী সিলেক্টরটা আপ ডাউন হয়, তখন গিয়ারগুলো পড়ে, তাই তো? সিলেক্টরকে ভাগ করেই দেওয়া হয়। হ্যাঁ, সিলেক্টর কি কাজ করবে, সব কাজটা সিলেক্টরের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এটাই আমাদের বন্ধুরা একটু এটাই জানিয়ে দেবেন, ব্যাস। আর এটা ক্র্যাঙ্ক নাকি, ক্র্যাঙ্ক শ্যাফট বলে, কেউ কানেক্টিং রড বলে। ক্র্যাঙ্ক শ্যাফটও বলে এবং কেউ কানেক্টিং রডও বলে। এই কানেক্টিং রড তো সরি, এটা এই যে বলে, এইটাই কানেক্টিং রড। এই যে আমি হাতে ধরে আছি, এটা কানেক্টিং রড। এই টোটালটাকে বলা হয় বিগিন, আর এটাকে ক্র্যাঙ্ক। টোটালটাকে বিগিন বলা হয়, আর টোটালটাকে বিগ এন্ড। হ্যাঁ, ঠিক আছে, এটাই আর কিছু না। এবার এটা কোন গিয়ার আছে, এটা কাউন্টারের, এটা কি ফার্স্ট গিয়ার? এটা ওই গিয়ার বক্সের চ্যাপ্টারটা বাদ দিই, গিয়ার বক্সটা বুঝে দাম। যাই হোক, অঙ্ক অনুযায়ী তো এটা ফার্স্ট হওয়া উচিত। সরি, এটার নাম মনে হচ্ছে, এটা হলো 5 গিয়ার। এটা 5 গিয়ার। এটার সাথে টপ গিয়ার, এই ছোটোটা না? একদম ছোটো, একদম বড়টা সবসময় টপ গিয়ার। মানে এটা কানেক্টিং, ইঞ্জিন ঘুরে কি করে ইঞ্জিনের সাথে? ইঞ্জিনের সঙ্গে ক্লাস সাইডের সঙ্গে অ্যাডজাস্ট। ও, ইঞ্জিনের থেকে এখানে ক্লাস সাইড থাকে নাকি? ক্লাস সাইড বাইরে, আউটসাইডে হবে। এই সাইডে তো, এই সাইডে ক্লাস থাকে। আলাদাটা আইডিয়াল পেনিয়াম থাকে না, এটা ক্লাস সাইড হবে, তাই তো স্যার? আইডিয়াল পেনিয়াম দিয়ে ক্লাসকে অ্যাডজাস্ট করা হয়। হ্যাঁ, আইডিয়াল পেনিয়াম থেকে ক্লাসকে অ্যাডজাস্ট করা হবে। এটা ক্লাস সাইড, তাই তো? এটা না, এই তো ক্লাস। ও, এটা ক্লাস সাইড। কাউন্টার শাফটের সঙ্গে ক্লাস। ও, কাউন্টার শ্যাফটের সাথে ক্লাস থাকবে। এবার দেখুন কী করে ভালো। ব্যাস, হয়ে গেল। এটা কি, এটা গিয়ারের কোনো কিছু নাকি? আমি মেন চেম্বার ফিটিং করবো। ও, আর এটা কিসের? কোনটা? গিয়ার ফিঙ্গার। ও, গিয়ার ফিঙ্গারকে গিয়ার ফিঙ্গার মানে পড়ার পরে ধরে রাখে। ও, হ্যাঁ, আমাদের পবিত্রদা, একটু দেখান তো। আমাদের সহকারী, এই যে কি অমিত দা, এই যে এই